আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন মডেলের হটগান রিভিউ নিয়ে চলে আসলাম। বর্তমান সময়ে যেসব ফোনগুলো আছে এগুলোর কাজ করার জন্য আপনাদের অবশ্যই এরকম মানের হটগান প্রয়োজন, না হলে কাজ পরিপূর্ণভাবে করা সম্ভব নয়। তাই বন্ধুরা, চলুন হটগানটি পুরো রিভিউ দেখে আসি। মোটামুটি কম বাজেটের মধ্যে বেস্ট মনে হয়েছে আমার কাছে এই হটগানটা। চলুন শুরু করা যাক আজকের এই রিভিউটা।